সালাম ভাই, আপনি কি করতেছেন এটা? আরে ভাই কয়েন না, মাথা মতো ভিজে গেছে, আমি শুকাইতেছি ভাই। এটাতে শুকাই নাকি ভালো করে? ভাই শুকায় মানে দেখেন না, চুল উঠতেছে, বুঝছেন? আরাম দাও কিনা ভাই, চুল যতই বড় থাক না কেন ভাই, এটা থাকলে চুল ভিজা থাকবো না ভাই। গোসল ডেলি 3 বার করবেন, সমস্যা নাই ভাই, ঠিক আছে? চুল শুকাই যাবো মিনিটের মধ্যে ভাই। কি আরাম! এটা যে জিনিস ভাই, অনেক মা বোনেরা আছে না ভাই, গোসল করে থাকে, চুল ভিজা থাকে, চুল শুকানো যায় না, ওই রুমাল বাঁধা রাখে, গামছা বাঁধা রাখে, তারপরে আপনার চুল শুকায় না। আর এটা এমন জিনিস নিয়ে আসছে ভাই, আপনার মা বোনেরা গোসল করে আসবে, চুল শুকাবে মিনিটের মধ্যে ভাই, ঠিক আছে? এটা এটা হলো হেয়ার ড্রায়ার ভাই, চুল শুকানোর মেশিন। অনেক মা বোনের দেখা আছে চুল আপনার গোসল করে আসলে বাইন্দা রাখলে ওদের চুলের থেকে গন্ধ ছড়ে বা চুল নষ্ট হয়ে যায়, ভিজা চুল থাকলে তাদের জন্য আজকে এই জিনিসটা খুবই আপনার গুরুত্বপূর্ণ এবং জরুরি ভাই, যেটা নাকি হেয়ার ড্রায়ার, যেটা আপনার গোসল করবেন মিনিটের মধ্যে আপনার চুল শুকায় যাবে, ঠিক আছে? আজকে নিয়ে আসছি ভাই ইউনিক কিছু প্রোডাক্ট, যেটা অবশ্যই নিয়ামা কোম্পানি হবে। অনেকগুলো মডেল রাখছি দিকে, একদম পাওয়ারফুল মোটর যেটা ভাই, ঠিক আছে? দেখেন এই একটা কালার, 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 আর একটা আছে ভাই হেয়ার স্ট্রেটনার প্লাস হেয়ার ড্রায়ার একসাথে। যারা হেয়ার স্ট্রেটনার একসাথে আপনি স্ট্রেটনার এবং হেয়ার ড্রায়ার একসাথে নিতে চান, একসাথে নিতে পারবেন। যারা সিঙ্গেল সিঙ্গেল হেয়ার ড্রায়ার নিতে চান, তারাও হেয়ার ড্রায়ার নিতে পারবেন। আর হেয়ার ড্রায়ার ভাই এখন আসলে আমাদের ঢাকা শহরে এরকম একটা শহর ভাই, মানে মানুষের তো শখের কোনো শেষ নাই, শেষ আছে ভাই। এখন দেখা যাচ্ছে একজনের বাসায় কুকুর পালেন, একজনের বাসায় বিলাই পালে, ঠিক আছে, বা কবুতর পালে, অনেক আপনার জীব জন্তু পালে, সেক্ষেত্রে তাদেরকে গোসল করে, সেক্ষেত্রে রুমাল দিয়ে বা তয়লাতে কিন্তু আপনার মোছা যায় না ভাই, সেক্ষেত্রে কিন্তু তাদের ভিজা ভিজা থেকেই যায়, সেক্ষেত্রে ঠান্ডা লাগে, ঠিক আছে? অনেক দেখছি আমি রিক্সাতে আসি ভাই, বিলাই নিয়ে যেতেছে, কুকুর নিয়ে যেতেছে, কবুতর নিয়ে যেতেছে ডাক্তারখানা, কিসের জন্য গোসল করেছে? ঠান্ডা লেগে গেছে। আর এরকম একটা হেয়ার ড্রায়ার যদি থাকে, নিজের কাজ তো হইলে আপনার ওইগুলোরও কাজ আপনারা এটা দিয়ে করতে পারবেন। কারণ আপনার যদি চুলটা আপনার কুকুর বা বিড়াল বা কবুতর যেটা আপনি গোসল করেন, চুলটা শুকাই নিতে পারবেন মিনিটের মধ্যে, এতে শরীর শুকায় যাবে, সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা লাগলো না বা আপনার অসুস্থ হইলো না, এবং নিজের কাজ তো করা যাবে। গোসল করে আসছেন, মা বোনদের চুল তো থাকে অনেক বড় ভাই, সেক্ষেত্রে কিন্তু ওই যে গামছা বাঁধা থাকে বা রুমাল বাঁধা থাকে, তারপর চুলটা ভিজে থাকে, কিছুক্ষণ চুলটা রাখলে চুলটা থেকে গন্ধ আসে পড়ে, ঠিক আছে? তখন ভিজা চুল থাকে, গেরান আসে পড়ে, সেক্ষেত্রে মা বোনদেরকে বলবো আপনারা এরকম একটা হেয়ার ড্রায়ার ইউজ করেন, আপনাদের চুল যত্ন সহকারে থাকবে এবং চুল নষ্ট হবে না, চুল পড়বে না। আর এটা অবশ্যই নিয়ামা কোম্পানির, যেটা একটা রেজিস্ট্রি করা প্রোডাক্ট। এই দেখেন নিয়ামা, আর যেটা রেজিস্ট্রি প্রোডাক্ট, সম্পূর্ণ 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি সার্ভিস করে দেবে, এবং সার্ভিসের উপযুক্ত যদি না হয় কোম্পানি এটা চেঞ্জ করে দিবে, ঠিক আছে? এখন আমি প্রাইসটা বলে দিই ভাই, ভিডিওটা বেশি বড় করব না, আর এটা মা বোনদের ভিডিও তো, এটা অনেক তারা গুরুত্বপূর্ণ একটা জিনিস, তারাই কিন্তু বুঝবে, যে ইউজ করে এটা তারাই কিন্তু বুঝে আসলে এটা কতটুকু গুরুত্বপূর্ণ। তো আমরা এদিকে 3টা 4টা মডেল রাখছি ভাই, 1টা 2টা 3টা 4টা 5টা মডেল রাখছি। 5টা মডেলের আমি প্রাইসটা বলে দিচ্ছি। দেখেন এটার একটা মডেল নাম্বার আছে ভাই, যেদিকে দেখেন, এদিকে খেয়াল করেন, NSD আপনার 3974। এই যে দেখেন ভাই, এদিকেও লেখা থাকবে, এই যে NSD 3974। এটা যারা নেবেন, এটা কালার হয় 2টা কালার, একটা হয় কালার আর একটা হয় ব্ল্যাকের মধ্যে আপনার চকলেট কালার। সেটা এটা যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, ঠিক আছে? এই একটা। আর আরেকটা মডেল হয়, এই যে দেখেন এটা, এই যে ভাই হেয়ার ড্রায়ার, এটার মডেল নাম্বার হবে আপনার, এই যে দেখেন এটার মডেল নাম্বার NSD 9 আপনার 3976। এটা হবে 3976, এটার প্রাইস নিচ্ছি মাত্র 1250 টাকা এটা। আর আরেকটা থাকবে হলো আপনার, এই যে এটা খুবই চমৎকার একটা জিনিস, এটা আমিও ইউজ করি মাঝে মাঝে। এটার মডেল নাম্বার থাকবে এই যে আপনার NSD 3970। এই যে 3970 যেটা, এটার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। তারপরে আরেকটা আছে আপনার, এই যে এটা, যেটার মডেল নাম্বার থাকবে 9 আপনার 3971। 3971 এর মধ্যে 2টা কালার এটা, ঠিক আছে? এটা 2টা কালার, আপনারা যে কোনো একটা কালার চয়েস করে নিতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র 950 টাকা। 950 টাকা হলে আপনারা নিতে পারবেন। আর আরেকটা যেটা হেয়ার ড্রায়ার প্লাস হেয়ার স্ট্রেটনার, যারা 2টা একসাথে নিতে চান, এটা হলো হেয়ার ড্রায়ার হলো চুল শুকাবে, আর স্ট্রেটনার হলো চুল স্ট্রেট করবে, ঠিক আছে? যারা নাকি এটা একসাথে নিতে চান, এটার দাম পড়বে মাত্র 1850 টাকা। 1850 টাকা হলে আপনারা নিতে পারবেন, এবং প্রত্যেকটা প্রোডাক্টে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি চেঞ্জ মানে ঠিক করে দিবে, ঠিক না হলে সেক্ষেত্রে কোম্পানি রিপ্লেস করে দিবে, ঠিক আছে?
তো আজকে ভাই এই পর্যন্ত ভিডিওটা থাক। আল্লাহ হাফেজ। আমরা পরবর্তীতে আপনার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, লাইক দিয়ে রাখবেন।